ট্রেন এমন একটি জিনিস যাকে তাড়িয়ে ধরা কঠিন। কারণ হলো ট্রেন কিন্তু আসলে সরল রেখা লাইনের উপর দিয়ে যানজট মুক্ত জায়গা দিয়ে কিন্তু চলে যায়। হ্যাঁ, আর ট্রেন ধরতে হলে আমাদেরকে কিন্তু অবশ্যই যেতে হবে রাস্তা দিয়ে বা রোড দিয়ে। সেটা যানবাহন চলবে, ভ্যান চলবে, ভটভটি চলবে, বাস চলবে, ট্রাক চলবে। তাই সেগুলো ওভারটেক করে ট্রেনের সাথে পাল্লা দেওয়া অত সহজ নয়। তারপরেও পাল্লা দিয়ে আসলে ট্রেনের সাথে ছুটছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। আসলে আমার টার্গেট হলো সামনে যে ট্রায়াঙ্গেল আছে ওই জায়গায় গিয়ে ট্রেনটাকে ধরবো, ধরে পাকড়িয়ে সুন্দর মতো একটা ভিডিও করে তারপরে ছেড়ে দিব। তাছাড়া কিন্তু আজকে ছাড়ছি না। টানো গাড়ি টানো, আরও জোরে টানতে হবে।